আলাইকুম আলম কার ব্লগ থেকে আরেকটি পুরাতন গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। টয়োটা করোনা, যার মডেল ইয়ার 1997, রেজিস্ট্রেশন 2002, সিসি 1600, ইএফআই ইঞ্জিন। এখানে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। আর এই গাড়ির কাগজপত্র আপ টু ডেট করা। গাড়িটি ক্রয় করা হয়েছে পার্সোনাল মালিকেতে, ভাড়ায় ওভার পাঠাও কোনো অ্যাপসে গাড়িটি চলেনি। ফুললি ফ্রেশ কন্ডিশনে গাড়িটি ক্রয় করার পর টাচ আপ রং করানো হয়েছে এবং টুকটাক কাজ করানো হয়েছে। গাড়ি নেবেন আর চালাবেন, ভিডিওটি টানবেন না, না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কী অবস্থানে আছে। আর আপনারা চাইলে গাড়িটি রহিম আফরোজ না বানায় অথবা কোনো মিস্ত্রি এনে চেক করে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন রেগুলার ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হলো টয়োটা করোনা, যার মডেল ইয়ার 1997, রেজিস্ট্রেশন 2002, সিসি 1600, ইএফআই ইঞ্জিন। এখানে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটার সিএনজি লাগানো কমপ্লিট। আর আমার এই গাড়িটির কাগজপত্র আপ টু ডেট করা আছে। ফিটনেস 3/10/2022 সাল পর্যন্ত, ট্যাক্স টোকেন 2/6/2021 সাল পর্যন্ত ডেট ফেল আছে। আমরা কাগজপত্র করিয়ে দিব, আপ টু ডেট করে দিব। আর এই গাড়িটি আজকের প্রাইস 6 লক্ষ টাকা। আপনারা আসেন, গাড়িটি দেখেন, ড্রাইভ টেস্টের পরে আলাপ আলোচনার মাধ্যমে দামটি কমানো যাবে। সো প্রথমে আমি শুরু করতেছি, ডান দিকের যে লাইটটা দেখতে পাচ্ছেন এইচআইডি লাইট, ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে গাড়িটি। এবং আমি সামনের গ্রিলে অংশ দেখাবো, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং ডান পাশে পার্কিং লাইটটা ইনশাল্লাহ ভালো আছে। এবং বাম পাশের যে লাইটটা দেখতে পাচ্ছেন এইচআইডি লাইট, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন পার্কিং লাইট। গাড়িটি 15 সিরিয়ালের, সামনে এবং পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার আপনাদের লাগাতে হবে না। এবং বনাটের অংশ দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং সামনের যে ওয়েপারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং সামনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন, গ্লাসটি চেঞ্জ হয়েছে। অরিজিনাল গ্লাস আর ডুপ্লিকেট গ্লাস কীভাবে চিনবেন আমি দেখাচ্ছি। টয়োটা লোগো এটা ভুয়া, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গ্লাসের ভিতরে যে চায়নার যে প্রোডাক্ট সেটা চাইনিজ ভাষায় লেখা আছে। এগুলি দেখে গাড়ি ক্রয় করলে আপনি ঠকবেন না। এবং ছাদের অংশ দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটি সামনের গ্লাস চেঞ্জ হয়েছে। অনেকে ভাবে সামনের গ্লাস চেঞ্জ হলে হয়তো বা গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, না। অনেক সময় গাড়ির গ্লাস টেম্পার চলে যায় অথবা ইট পাটকেল পড়লে তখনই গ্লাস ফাটল ধরে, তখন চেঞ্জ করতে হয়। এবং আমি ডান পাশের যে বডির ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আপনি কল্পনা করতে পারবেন না। যাদের বাজেট 1 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 20 লাখ, 25, 30 লাখের মধ্যে 5 স্টার কার সেন্টার গাড়ি পেয়ে যাবেন। এবং 5 স্টার কার সেন্টার 38 থেকে 40টা গাড়ি আছে। প্রিমিও, এলিয়ন, এক্সকলে, এক্সজিও, এক্সনোয়া, গনে শেষ করানো যাবে না। এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। সো ডান দিকের যে চাকার অংশ দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে, চাকা মোটামুটি ভালো আছে। এবং ডান পাশে যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অরিজিনাল আছে। এবং রেইন শেড দুটো পরে লাগানো হয়েছে, বাংলাদেশের ফিটিং। এবং পিছনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, ফুললি ফ্রেশ কন্ডিশন। এবং ডান পাশ থেকে ছাদের অংশ দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে। এবং দরজার প্যাড দেখতে পাচ্ছেন এখনও 4টা দরজার প্যাড অরিজিনাল আছে। এবং মাস্টার কিগুলি কতটা ফ্রেশ। এবং আমি ডান পাশ থেকে যে ড্যাশবোর্ডের ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে। এবং স্টিয়ারিংটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে, 1600 সিসির। এবং গাড়িটি অল অপশন অটো। এবং এসির উইন্ডোগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। এবং সাথে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার, এসি ম্যানুয়াল এবং অটো গিয়ারের গাড়ি। আর এই গাড়িটি অল অপশন অটো। এবং সামনের যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। এবং গাড়িটির সিএনজি সুইচ দেখাই যাচ্ছে। এবং ডান পাশের খুঁটি এবং উপরের নিচের খুঁটি দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং পিছনের সিটটা আমি দেখাবো। পিছনে দেখতে পাচ্ছেন 3 জন আরামে বসতে পারবেন। আর সিট কভার লাগানো আছে, সিট কভার আপনাদের লাগাতে হবে না। এবং বাম পাশ থেকে প্যাড এবং ড্যাশবোর্ডের ভিউটা দেখাচ্ছি এবং উপরে সিলিং পর্যন্ত দেখাচ্ছি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এবং অটো গিয়ারটা দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে। গাড়িটি পার্সোনালি ইউজ হয়েছে। এবং ডান দিকের যে দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
একদম 100% ফ্রেশ কন্ডিশন, উপরে খুঁটি এবং ছাদের অংশ এবং নিচের প্যানেল ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই ছিল ডান দিকের অংশ। আর যখনই গাড়ি ক্রয় করেন, পুরাতন গাড়ি আপনার কাজ করাতেই হবে, হয় টাচ আপ করাতে হবে। আর কখনো টায়ার দেখে কিলোমিটার দেখে গাড়ি ক্রয় করবেন না। টায়ার 3 মাস 6 মাস 1 বছর পর চেঞ্জ করতে পারবেন, কিন্তু গাড়িটি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে সেটা আপনি ঠকে যাবেন। আর কিলোমিটার 3 লাখ 4 লাখ এই একটা গাড়ি চলে। সো আমরা শোরুমের লোক যারা আছি 60,000 70,000 কিলোমিটার রেখে দিই। অনেকে আছে বোকার রাজ্যে বাস করে যে কিলোমিটারটা সব কিছু না এবং টায়ারটা সব কিছু না, কিন্তু গাড়ি দেখতে হবে সামনে পিছনে, চ্যাসিস, ইঞ্জিন, দরজার বিটগুলি সব কিছু দেখে শুনে গাড়ি ক্রয় করতে হবে। এবং সামনের যে ছাদের অংশ দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু পিছনের গ্লাসটা ভিউয়ার্স অরিজিনাল আছে। এবং পিছনের যে ব্যাক ডালার ভিউটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে এবং প্রিমিও করোনা এবং 15 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন। এবং পিছনের যে ব্যাকলাইটগুলি অরিজিনাল আছে ভিউয়ার্স, বাম পাশের এবং ডান পাশের যে ব্যাকলাইটগুলি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং পিছনে একটি স্টিলের বাম্পার লাগানো আছে, বাম্পার আপনাদের লাগাতে হবে না ভিউয়ার্স। পিছনের যে ব্যাক ডালাটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, দরজার বোনা সব বিটগুলি এরকম অরিজিনাল। এবং যখন গাড়ি ক্রয় করবেন এই বিটগুলি জাস্ট চেক করবেন, যেখান থেকে গাড়ি ক্রয় করেন অন্তত ঠকবেন না, এই বিটগুলি অরিজিনাল আছে কিনা, এই এক। দ্বিতীয়ত চ্যাসিস, পিছনের চ্যাসিস দেখবেন যে চ্যাসিসটা অরিজিনাল আছে কিনা বাম পাশে, এবং ডান পাশের যে চ্যাসিসটা অরিজিনাল আছে কিনা, এই সকল বিষয়গুলি দেখে শুনে গাড়ি ক্রয় করবেন। এবং 60 সিলিন্ডার লাগানো আমার এই গাড়িটির চ্যাসিস অরিজিনালই আছে। এখন আমি বাম পাশের ভিউটা দেখাবো। দেখতেই পাচ্ছেন গাড়িটি ক্রয় করার পরে হালকা পাতলা কাজ করানো হয়েছে এবং টাচ আপ রং করে কমপ্লিট করলে শোরুমে ওঠানো হয়েছে। প্রথমে আমি দেখাবো বাম দিকের যে অ্যারো রিংটা ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে, এবং বাম পাশের যে লুকিং গ্লাসটা অরিজিনাল ভিউয়ার্স। এবং রেইন শেডগুলি দেখতে পাচ্ছেন রেইন শেড বাংলাদেশে লাগানো, এবং সামনের গ্লাসটা শুধু ডুপ্লিকেট, আর বাকি ডান পাশের গ্লাস বাম পাশে এবং ব্যাকডালার যে গ্লাসটা অরিজিনালি পেয়ে যাবেন। এবং ডান পাশে যে অ্যালোরিংটা ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এখন আমি বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখাবো। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, বেস না। এবং বাম পাশের যে দরজার প্যাডটা ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে, এবং প্রতিটা বিট এরকম অরিজিনাল দেখতে পারবেন যেখান থেকে গাড়ি ক্রয় করবেন। এবং যখনই গাড়ি ক্রয় করেন এই খুঁটিগুলি চেক করবেন, জাস্ট এই খুঁটি, যে খুঁটিগুলি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা অথবা হাফ কাট লাগানো আছে কিনা। যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট করে অর্ধেক কেটে ফেলে দেয়, তারপরে অর্ধেক লাগায়, জাপান থেকে আসে। সো আপনারা ধরতে পারবেন না, নিচে শুয়ে ধরতে হবে যে ভিতরের থেকে লম্বা ঝালাই আছে কিনা। এবং মাঝখানের খুঁটিটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশনে। যারা গাড়ি ক্রয় করে উচ্চবিত্ত লোকজন, কম দামের গাড়িগুলি মধ্যবিত্তর মধ্যে করে, এবং নিম্নবিত্ত যারা ড্রাইভিং করে অথবা ছোটোখাটো ব্যবসা করে তারা কম দামে গাড়ি কিনে ক্রয় করে। এবং এই গাড়িটি কিনে ঠকলে তার এর চেয়ে কষ্টের আর কিছু নাই। কষ্টের পয়সা কিন্তু হ্যাঁ, বাজেটের গাড়ি আছে। আপনার বাজেট কত? 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, যত বাজেটে নেবেন তত মডেল আপডেট পাবেন। এবং পিছনের যে সিট কভার দেখতে পাচ্ছেন, সিটের ভিউটা অনেক ফ্রেশ কন্ডিশন, এবং বাম দিকের প্যাডটা এখনও অরিজিনাল। কিন্তু যখনই গাড়ি করে করবেন ভিউয়ার, এই বিটগুলি দেখতে পাচ্ছেন বাংলাদেশের তৈরি। একটু খেয়াল করে গাড়ি কিনবেন, এই বিটগুলি আপনারা একটু খেয়াল করে কিনবেন, অথবা আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে দেখতে পারবেন যখনই গাড়ি ক্রয় করেন এই বিটগুলি অরিজিনাল আছে কিনা। আর অরিজিনাল বিটটা আমি দেখাচ্ছি। এই হলো অরিজিনাল বিট, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো জাপানি অরিজিনাল বিট। দুইটা বিটের মধ্যে ডিফারেন্স আছে, আপনারা এটা ভিডিওটি দেখেন আমার ভিউয়ার্স। আমি সামনের ইঞ্জিন কন্ডিশন এবং বনাট এবং চ্যাসিসের অংশ দেখাবো। আমি যে দরজার বিটটা দেখিয়েছি বানানো, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বিট। এই বিটগুলি দেখে গাড়ি ক্রয় করবেন। আমার থেকে গাড়ি ক্রয় করা লাগবে না, আপনার যেখানে ভালো লাগবে, যে শোরুমে ভালো লাগবে আপনার কিনবেন, কিন্তু গাড়ি কিনে ঠকেন না। আমার প্রতিটা ভিডিও ফলো করেন। এবং ডান পাশের যে
চ্যাসিসটা ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এবং এই যে দেখতে পাচ্ছেন ঝালাইগুলি অরিজিনাল। এবং যখন গাড়ি ক্রয় করবেন সামনের ডান পাশের এই ইঞ্জিনের পাশের চ্যাসিসটা চেক করবেন এবং পিছনের যে বডিটা চেক করবেন এবং বাম পাশের চ্যাসিস এবং এই ভিতরের চ্যাসিস আছে সেগুলি চেক করবেন। এবং ইএফআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এত পুরাতন মডেল গাড়ি, তো ইঞ্জিনটা কতটুকু ফ্রেশ আসে আপনারাই দেখবেন। গাড়িটির ইঞ্জিনটা ওয়াশ করা হয়, ময়লা আছে যার কারণে একটু খারাপ লাগতেছে, কিন্তু গাড়িটির ইঞ্জিনটা যদি আমরা পরিষ্কার করতাম, তেল মারতাম, তাহলে নতুনের মতো চকচক করতো। আমাদের শোরুমে যে গাড়িগুলি আসে পার্সোনালি ইউজের গাড়ি, মালিকানা গাড়ি, রেন্ট কার, উবার পাঠাও, কোনো অ্যাপসে 5 স্টার গাড়ি ক্রয় করে না। আমরা লিগ্যাল ব্যবসা করি, সৎ ব্যবসা করি, কোনো কাস্টমারকে ঠকাই না, বরঞ্চ কোনো কাজের জন্য ফোন দিলে আমরা হেল্প করি। এবং ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশন ছবি আছে। এবং ইঞ্জিনের যে পার্টসগুলি দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং মিটারটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ভালো আছে। এবং যে কিটটা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং ব্যাটারিটা দেখাচ্ছি আমি, একদম ইনশাল্লাহ 100% ভালো আছে। এবং যখনই গাড়ি ক্রয় করবেন এই মার্সেলটা চেক করবেন যে মার্সেলটা ঠিক আছে কিনা। এই মার্সেলটা ঠিক আছে কিনা আপনি একটু মার্সেলটা দেখবেন। মার্সেলে কোনো বাঁকা তারা বা খোলা কাটা থাকলে বা সামনে অ্যাক্সিডেন্ট থাকলে এই মার্সেলটা অবশ্য চেঞ্জ করা যায়, দোলাইখাল থেকে পাওয়া যায়, কিন্তু মার্সেলটা গাড়ির সাথেই আছে ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন 15 সিরিয়ালের গাড়ি। সো এখন আমি পরবর্তী ভিডিওতে যখন যাব আপনারা আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। নতুন নতুন গাড়ি যদি ভিডিও দেখতে চান এবং কম দামের গাড়ি, যাদের প্রাইস কম তারাই আমার ভিডিওগুলি ফলো করে বেশি, আর যাদের প্রাইস বেশি তারা দামি গাড়ি খুবই কম কিনে। এবং প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন শোরুমের ভিডিওতে দেওয়া থাকবে, যাদের দামি গাড়ির প্রয়োজন আপনারা ওই সব শোরুমে ফোন দিবেন। সো চলুন ভিডিওটি শেষ করি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।